Hello friends, today we are learning monsoon related English sentence in a Bengali. আজকে আমরা বৃষ্টি নিয়ে কিছু বাংলা থেকে ইংরেজি বাক্য দেখে নেব। সো তোমাদের কাছে আমার চাওয়ার কিছুই নেই, সারাদিনের কাজের ব্যস্ততার মাঝে তোমাদেরকে একটু চেষ্টা করি ইংলিশ শেখানোর। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পারলে ফ্রেন্ডদের সাথে একটু শেয়ার করে দিও। সো লেটস স্টার্ট দ্য ভিডিও। তুমি কি বৃষ্টি পছন্দ করো? ডু ইউ লাইক রেনফল? ডু ইউ লাইক রেনফল? আমি বৃষ্টি পছন্দ করি। আই লাভ রেনফল। আই লাভ রেনফল। পরের সেন্টেন্স, মেঘ গর্জন করছে। ক্লাউডস আর থান্ডারিং। ক্লাউডস আর থান্ডারিং। পরের সেন্টেন্স, বৃষ্টি হতে চলেছে। ইট ইজ অ্যাবাউট টু রেইন। ইট ইজ অ্যাবাউট টু রেইন। গাছে বিদ্যুতের আলো এসে পড়ল। দ্য লাইট স্ট্রিকড অন দ্য ট্রি। দ্য লাইট স্ট্রিকড অন দ্য ট্রি। নেক্সট সেন্টেন্স, গতকাল রাতে প্রবল বৃষ্টি হয়েছে। ইটস রেইনড হেভিলি লাস্ট নাইট। ইটস রেইনড হেভিলি লাস্ট নাইট। পরের বাক্য, আজ কি বৃষ্টি হবে? উইল ইট রেইন today? Will it rain today? Next sentence, 1 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। It has been for an hour. It has been for an hour. Next sentence, আজকের আবহাওয়া কেমন? How is the weather today? How is the weather today? Next sentence, বৃষ্টি থেমে গেছে, চলো বাইরে যাই। ইটস হ্যাজ স্টপড রেনিং, লেটস গো আউটসাইড। ইটস হ্যাজ স্টপড রেনিং, লেটস গো আউটসাইড। নেক্সট সেন্টেন্স, আমি আমার হাতে বৃষ্টির ফোঁটা অনুভব করলাম। আই ফেল্ট এ ড্রপ অফ রেন ইন মাই হ্যান্ড। আই ফেল্ট এ ড্রপ অফ রেন ইন মাই হ্যান্ড। এখানে এ ড্রপ অফ রেন মানে হলো এক ফোঁটা বৃষ্টি। এ ড্রপ অফ রেন। নেক্সট সেন্টেন্স, যতক্ষণ না বৃষ্টি চলে যায় ততক্ষণ ভিতরেই থাকি। লেটস স্টে ইনসাইড আনটিল দ্য রেন লেটস আপ। লেটস স্টে ইনসাইড আনটিল দ্য রেন লেটস আপ। নেক্সট সেন্টেন্স, তোমরা ছাতা নাও, মনে হচ্ছে বৃষ্টি হবে। Take your umbrella. It looks like it's going to rain. Take your umbrella. It looks like it's going to rain. পরের সেন্টেন্স, পূর্বাভাসে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আহ্বান জানিয়েছে। The forecast calls for scattered showers. The forecast calls for scattered showers. নেক্সট সেন্টেন্স, আমরা মুষলধারে বৃষ্টিতে পড়েছিলাম। উই গট কট ইন আ ডাউনপোর। উই গট কট ইন আ ডাউনপোর। নেক্সট সেন্টেন্স, আমার মনে হচ্ছে এত সব বৃষ্টি যথেষ্ট ছিল। আই হ্যাভ হ্যাড এনাফ অফ অল দিস রেন। আই হ্যাভ হ্যাড এনাফ ফর অল দিস রেন। পরের সেন্টেন্স, সারাদিন বৃষ্টি হচ্ছে। ইটস বিন রেনিং অন অ্যান্ড অফ অল ডে। ইটস বিন রেনিং অন অ্যান্ড অফ অল ডে। নেক্সট সেন্টেন্স, প্রচুর বৃষ্টি হচ্ছে। ইটস ল্যাসিং। ইটস ল্যাসিং মানে প্রচুর বৃষ্টি হচ্ছে। পরের বাক্য, গুড়ি গুড়ি বা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এটার ইংরেজি হবে ইটস ড্রিজলিং। ইটস ড্রিজলিং। নেক্সট সেন্টেন্স, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এটার ইংরেজি হবে ইটস রেনিং ক্যাটস অ্যান্ড ডগস। ইটস রেনিং ক্যাটস অ্যান্ড ডগস। নেক্সট সেন্টেন্স, আমি ভিজে গেছি। এটার ইংলিশ, আই গট সোকিং ওয়েট। আই গট সোকিং ওয়েট। পরের বাক্য, খুব জোরে বৃষ্টি হচ্ছে। ইটস
বাকেটিং ডাউন, ইটস বাকেটিং ডাউন। পরের বাক্য ঢেলে বা ভারী বর্ষণ হচ্ছে, এটার ইংরেজি হবে ইটস পোরিং রেইন, ইটস পোরিং রেইন। নেক্সট সেন্টেন্স, এদিক ওদিক বৃষ্টি হচ্ছে, ইটস রেনিং সাইডওয়েজ, ইটস রেনিং সাইডওয়েজ। নেক্সট সেন্টেন্স, হালকা বৃষ্টি হচ্ছে, ইটস স্পিটিং, ইটস স্পিটিং মানে হালকা বৃষ্টি হচ্ছে। পরের বাক্য বাইরে সত্যিই বৃষ্টি হচ্ছে, ইটস রিয়েলি কামিং ডাউন আউট দেয়ার, ইটস রিয়েলি কামিং ডাউন আউট দেয়ার। পরের বাক্য বৃষ্টি হচ্ছে, ইটস রেনিং, ইটস রেনিং।